একদিকে বাড়ি যেতে টার্মিনালের বাসের জন্য মানুষের অধীর অপেক্ষা, অন্যদিকে মহাসড়কে যানবাহনের দীর্ঘ জট। দিনভর এমন দুর্ভোগে ঘরমুখো মানুষ। মহাসড়কের যানজটের প্রভাব পড়েছে রাজধানীর বাস টার্মিনালে। কখন কাঙ্ক্ষিত বাসটি আসবে সেই সময়ের জন্য অপেক্ষার ক্ষণ গুনতে হয়েছে অগ্রিম টিকিট কাটা যাত্রীদের। গাড়ি ছিল 8টায়, গাড়ি বলছে জামের মধ্যে পড়ে আছে। আসতে দেরি হবে, সময় কখন আসবে সেটা বলতে পারতেছে না। কখনো আমার হাজবেন্ডরে বলতেছে টাঙ্গাইলে, আমাকে আবার বললো যমুনা সেতুর ব্রিজে, আবার কখনো বলতেছে লেঙ্গা, কথার কোনো ঠিক নেই। শুক্রবার সকাল থেকেই ঢাকা টাঙ্গাইল ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যানজটে নাকাল মানুষ। ঘন্টার পর ঘন্টা এক জায়গাতেই বসে থাকতে হয় তাদের। রাত 3টার দিকে সিরাজগঞ্জ রোড থেকে এই পর্যন্ত এলাম, যেই জায়গা লাগে আপনার 4 ঘন্টা, লাগলো হলো 12 ঘন্টা। সিগন্যাল করে দাঁড় করে জ্যাম বাঁধে, গরুর গাড়ি থেকে টাকা নিচ্ছে, এই জন্য জ্যাম। গোটা রাস্তা জাম, আপনার প্রশাসন ক্লিয়ার করতে পারে না একটাও। যানজটের জন্য গাড়ির বিশৃঙ্খলা আর প্রশাসনের উদাসীনতাকে দোষলেন পরিবহন সংশ্লিষ্টরা। সড়ক পরিবহন মন্ত্রীও স্বীকার করেন অব্যবস্থাপনার কথা। পুলিশকে বলা হয়েছে রং সাইডে যারাই যাবে, তিনি মন্ত্রী হন, এমপি হন, ভিআইপি হন, যেই হন, তার বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া ঠিক একই ব্যবস্থা নেওয়া হবে। তবে রেল যাত্রীদের খুব একটা ভোগান্তিতে পড়তে হয়নি। সকালের দিকে কিছুটা বিলম্ব হলেও পরের দিকে সময় মেনেই কমলাপুর স্টেশন ছেড়েছে বিভিন্ন গন্তব্যের ট্রেন। কষ্ট তো অবশ্যই আছে, একবার উঠছি আবার নামায় দিছে, আবার উঠছি, খুব কষ্ট করে উঠতে হচ্ছে। অবভিয়াসলি খুব ভালো লাগছে, বাড়িতে যাচ্ছি, মা আছে, বাবা আছে, ছোট বোন আছে। কম অকেশনে বাসায় যাওয়া হয়, আর ঈদে সবার সাথে ঈদ কাটানো এটা অনেক ভালো, অনেক আনন্দের ব্যাপার। কর্তৃপক্ষ বলছে যাত্রা নির্বিঘ্ন করতে চেষ্টা করে যাচ্ছে তারা। এই পর্যন্ত যা দেখছি মোটামুটি ভালোই যাচ্ছে লোকজন, তবে যথেষ্ট ভিড়। এইভাবে যেতে পারলে আমরা আশা করি যে ঈদটা সুন্দরভাবে কাটাতে পারব। প্রিয়জনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে আর কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে ঢাকা ছাড়ছে মানুষ। যদিও যাত্রাপথে রয়েছে নানা ধরনের ভোগান্তি, তবে সব ভোগান্তি ছাপিয়ে ঈদ আনন্দ স্বজনদের সাথে ভাগাভাগি করতে পারার আনন্দটাই মুখ্য এ সমস্ত দূরপাল্লার যাত্রীদের কাছে। শুক্রবার কমলাপুর থেকে ৬৯টি ট্রেনে লক্ষাধিক মানুষ ঢাকা ছাড়ে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।